সুপ্রিয় বন্ধুগণ, লং সাউন্ড হয় এমন শব্দগুলোকে কিভাবে আপনি নিজে পড়বেন এবং আপনার সন্তানকে পড়াবেন সে সকল বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি খান মেথড চিলড্রেন স্পোকেন এই বই থেকে নেওয়া হয়েছে, পেজ নাম্বার 25। আসুন পুরো বিষয়টি ভেঙে ভেঙে বুঝে নেই। লক্ষ্য করুন, এখানে এতে এই উচ্চারিত হয়, যেমন এই ভল, এই ভল, ঠেই পল, ঠেই ভল, এই পল, এই পল। প্রতিটা শব্দকে দুবার করে উচ্চারণ করবেন। পাশে আইপিএ স্পেলিংটি দেওয়া হলো যাতে আপনাদের বুঝতে সহজ হয়। তারপর আসেন এইক, এইক, সেভ, সেভ, বেক, বেক, সেফ, সেফ, ব্রেক, ব্রেক, মেক, মেক, alien, alien, fake, fake, date, date, age, age, pace, pace, agent, agent, face, face, gate, gate, fate, fate, take, take, same, same, rate, rate। এইভাবে পড়বেন ইনশাল্লাহ। তারপর আসেন এ আই তে এই উচ্চারিত হয়, যেমন এইম, এইম, মেইন, মেইন, মেইল, মেইল, ড্রেইন, ড্রেইন, ব্রেইন, ব্রেইন, ফেইল, ফেইল, পেইট, পেইট, পেইন্ট, পেইন্ট, মেড, মেড, রেইন, রেইন, চেইন, চেইন, পেইন, পেইন, সেট, SAID, সেট উচ্চারিত হবে, যেমন অ্যাসিডি, সেট। nail, nail, pile, pile, tail, tail, sail, sail, gain, gain, raid, raid, tailor, tailor, saint, saint। তারপর আসেন AY তে এই উচ্চারিত হয়, যেমন day, day, DEI, day উচ্চারিত হবে, may, pay, pay, bay, bay, way, way, fay, fay, lay, lay, say, say, always, always। লক্ষ্য করেন এখানে always। তারপরে ray, ray, নেই, নেই, play, play, gray, gray, fray, fray, flay, flay। এইভাবে পড়াবেন, লক্ষ্য করুন। তারপর আসেন EI দিয়ে এই উচ্চারিত হয়, যেমন এইট, এইট, EIT, এইট, এইট, 18, 18, 80, 80, ডেইন, ডেইন, ওয়েট, ওয়েট, সেইন, সেইন, স্লেই, স্লেই, ওয়ে, ওয়ে, নেই, নেই, ফাইন, ফাইন, ফাইন্ট, ফাইন্ট, রেইন, রেইন, হাইট, হাইট, নেইবার, নেইবার, লেজার, লেজার। তারপর আসেন EY দিয়ে এই উচ্চারিত হয়, যেমন অবেই, অবেই, রশ্মিটা হালকা হবে, অবেই, প্লে, প্রে, প্রে। এখন PREY, প্রে, আবার PRY, প্রে, একই উচ্চারণ হয়। গ্রে, গ্রে, GREY, GRAY, একই উচ্চারণ, গ্রে, গ্রে। ডে, আমরা ডে বলি, ডে বলে উচ্চারণ হবে ডে, ডে। আই, আই, সার্ভে, সার্ভে, বে, BEY, বে, BAY, বে, একই উচ্চারণ, বে। হেই, হেই, গাইজার, গাইজার, এখানে GEYSER, গাইজার, গাইজার। এস এর আগে যখন ভাউল হবে কিংবা সেমি বাউল, ওয়াই কখনো কনসোনেন্ট কখন ভাউল হিসেবে কাজ করে, সেমি বাউল হিসেবে, এই জন্য গাইজার, যেমন GIZER, গাইজার। IPA সিম্বলিক স্পেলিং হলো, আর সিম্বলটা হলো গাইজার। তারপর হলো হেই ডে, হেই ডে, কি, KEY, কি, KI, কি, মানি, মানি। তারপর আসেন পরবর্তী পৃষ্ঠায়, এতে আকার এবং জফলা আকার হয়, যেমন আফটার, আফটার, আনসার, আনসার, এই পল, এই পল। তারপর অ্যাপ্ট, অ্যাপ্ট, আর্গিউ, আর্গিউ, আর্ম, আর্ম, আর্ট, আর্ট,
article, arrow, ask, asset, aunt, তারপর আসেন বার, bargain, এখানে bargain বলা যায় বা bargain দুটোই হয়। birds, এখানে আরটা হালকা হচ্ছে, birds। তারপরে bash, baron, cup, dance, dark, farm, দুটি উচ্চারণ হয়, farm। তারপরে ই দিয়ে আকার উচ্চারিত হয়, যেমন near, fair, dear, pear, clear, player, wisher, maker, barker, এবার হবে fisher, marge, nerve। তারপর হলো park, park। তারপরে person, shear। এখন আসেন আইতে আই উচ্চারিত হয়, লক্ষ্য করেন কিভাবে। eyes, time, file, lie, die, mind, idea, find, light, nine, rice, might, might। তারপর আসেন high, kind, tight, tight। তারপর ic, final উচ্চারণ, bright, icon, lion, fight, idol, id, সংক্ষেপ আইউডের সংক্ষেপ হলো আইড, ideology। তারপর ই দিয়ে দীর্ঘই উচ্চারিত হয়, যেমন বি, মি, হি, শি। এই সিম্বলে আপনি SH বোঝায় শি। তারপরে শীত, বি, মিল, লিপ, মিন, মিন। তারপরে মিট, নিড, নিড উচ্চারিত হবে এখন। তারপর আসেন ডিল, ডিল, প্রিভিউ, সেজন, শীত, রিড, রিড উচ্চারিত হয়, রিপন, ফিলিংস। তারপর ইউ দিয়ে ইউ উচ্চারিত হয়, যেমন ইউজ, যখন ইউজ ভার্ব হিসেবে উচ্চারিত হবে তখন বর্গকার্য উচ্চারিত হবে, যখন নাউন হিসেবে ব্যবহার করবেন তখন দন্তাস্য উচ্চারিত হবে, যেমন I am using a nice mobile, the use of, যখন দি ইউজ হবে এর আগে যখন ডি উচ্চারিত দি ইউজ হবে, আর যখন ভার্ব হিসেবে হবে তখন বর্গকার্য উচ্চারিত হবে। তার মানে ইউজ, আবার ইউজ, হিউজ, ইউনিভার্সিটি, useful, duty, human, cute, magic, cure, mute, sure। তারপরে বিউটি। তারপর আসেন ইউতে আকার উচ্চারিত হয়, যেমন আপ, ইউপি, আপ, আপ, আস, as, under, submit, succeed, subject, upset, uncover, cover না cover উচ্চারিত হবে, uncle, unborn, urgent, such। এইভাবে প্রতিটা শব্দ পড়বেন ইনশাল্লাহ। তারপর আসেন এখানে কনসোনেন্ট কাকে বলে, কত প্রকার ও কি এটা আমরা জানি, 21টি, বাউল 5টি ছিল, বাকিগুলা কনসোনেন্ট কিভাবে উচ্চারিত করবেন আগে আমরা একবার পড়েছি, আবার একটু পড়ে নেই। বিতে ভি, সিতে সি, ডিতে ডি, ই এফ এ এফ উচ্চারিত হবে। যেতে জি, এইচে এইচ, যেতে ঝেই, কেতে খেই,
এল এ এল, এম এ এম, এন এ এন, ফিতে ফি, কিউতে কিউ, আর এতে আর, এস এ এস, টি এতে ঠি ঠি, বিতে বি, ডাব্লিউতে ডব্লিউ ডব্লিউ, উচ্চারণ ডিকশনারিতে উচ্চারণ হলো ডব্লিউ, আইপিএ উচ্চারণ হলো ডব্লিউ ডব্লিউ, সেখানে উচ্চারণ ডব্লিউ। তারপর আসেন এক্স এক্স, ওয়াই ওয়াই, জেট জেট, ইউএসএতে জি উচ্চারিত হয়। তো এখন আসেন সেমি বাউল কাকে বলে, কয়টি কি কি লক্ষ্য করেন, যেসব বর্ণ কখনো ভাওলের মতো উচ্চারিত হয় আবার কখনো কনসোনেন্ট মতো উচ্চারিত হয় তাদেরকে সেমি বাউল বলা হয়। অর্থাৎ কি, সেমি বাউল হলো দুইটি ডাব্লিউ এবং ওয়াই, এটি কখনো ভাওল উচ্চারিত হয় কখনো আবার কনসোনেন্ট উচ্চারিত হয়, তাই এটাকে অর্ধ ভাওল অর্ধ কনসোনেন্ট এইভাবে বলা হয়। এক্সাম্পল, ওয়াই, ডাব্লিউ এবং ওয়াই ডাব্লিউ এবং ওয়াই শব্দের প্রথমে বসলে কনসোনেন্ট এর মতো উচ্চারিত হয়, যেমন ওয়ার্ড, ওয়েন, ওয়ার্ল্ড, উইন্ড, উইল, হয়েন বা অয়েন, দুইটা উচ্চারিত হয় ব্রিটিশ এবং আমেরিকান। ইয়োর, ইউ, ইয়াং, ইয়াং। তারপর আসেন দ্বিতীয় এক্সাম্পল, ডাব্লিউ এবং ওয়াই শব্দের মাঝে বা শেষে বসলে ভাওলের ধ্বনি হয়, ভাওলের মতো উচ্চারিত হয়, যেমন কাউ, কাউ, সিউ ডাব্লিউ, কাউ, বাউল, বাউল, বিউ ইএল, ডাব্লিউটা হালকা হবে, বাউল। সুইম, সুইম, আই, ফ্লাই, ক্রাই, প্লে, প্লে, লেজি, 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 এইভাবে লেজি, লেজি মানে এল এ জেড আই, লেজি, এরকম উচ্চারিত হবে। তারপর আসেন কনসোনেন্ট এবং ভাওল উচ্চারণ, এখানে অনেক চমৎকার করে দেওয়া হলো, আপনারা নিজেরা আপনার সন্তানকে দেখে দেখে পড়াবেন ইনশাল্লাহ। বি এ বে, বিই বি, বিআই ভাই, বিউ বো, বিউ ভিউ বা ভো হয়, বিআই ওয়াই বাই, এইভাবে তাদেরকে মৌখিক ফ্লুয়েন্সি আনার জন্য অবশ্যই এটা পড়াবেন ইনশাল্লাহ। পরবর্তী চ্যাপ্টারে আমরা ভিডিওতে আলোচনা করব চ্যাপ্টার 3 ওয়ার্ড এবং সিলেবল কি এবং সিলেবল কিভাবে পড়বেন সে সকল বিষয়গুলো নিয়ে। ভালো থাকুন, থ্যাংক ইউ ভেরি মাচ।